আর এর প্ল্যাগ ট্যাগ সব ঠিক ছিল না ডিস্টার্ব ছিল না না ডিস্টার্ব ছিল সবকিছুই আমরা হেড এন্ড ব্লকের কাজ করিয়েছি এই আমার ইঞ্জিন মিস্ত্রি আছে আচ্ছা ইঞ্জিন টেকনিশিয়ান ও এই কাজটা ঠিক মতো করে দিচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়ির মধ্যে প্রচুর ময়লা ছিল প্রচুর গাড়িটার অবস্থা খুবই খারাপ খুব খারাপ ছিল এটা ঘটনা স্যার নমস্তে স্যার सर जी आपका नाम बताइए मेरा नाम शिव शंकर मंडल है मंडल साहब आप कहाँ रहते हैं मैं टालीगंज में रहता हूँ टालीगंज में पहले ये बताइए कि यहाँ का एड्रेस आपको पता कैसे चला यहाँ का पता चला अपना यूट्यूब देख के इंडिया ट्रिप का मतलब मेरा ही चैनल देखे देख के अच्छा उसके बाद में इनका अमन मोटर का भी एड्रेस फोन किया फोन करके आया ओके तारपर एटा ले दो वार करे तापर एर जे पिस्टन আদার যা ইঞ্জিনের মধ্যে দরকার আছে সব কাজ করে আমরা এটাকে রেডি করেছি রেডি করেছি হ্যাঁ রেডি করেছি দোস্ত পহলে যে দু তিন ক্লিপ মানে দিখাযা উসকো দেখকে তো আপ মে সে কই সারে দোস্ত এসা হ্যায় জো লোক ইয়ে সোচ রহে ভাই ইয়ে ক্যা কার হ্যায় অর কিউ ইয়ে কার হমে দিখাযা জা রহা অর ये जो पियर पार्ट्स है जैसे कि अलग अलग जगह में खुला हुआ है मैकेनिक्स इसको ठीक कर रहे जी हाँ ये है होंडा सिटी और आप में से कई सारे दोस्त ऐसा है जो होंडा सिटी लवर्स है और होंडा सिटी लवर्स के लिए या फिर होंडा का कोई भी कार के लिए आज ये वीडियो खास तौर पे डेडिकेटेडली बना रहा हूँ और ये इम्पोर्टेंट वीडियो आपको पूरा देखना चाहिए हालांकि ये वीडियो जो है ये बंगाली में बना रहा हूँ और इंट्रो जो है इसलिए मैं हिंदी में दे रहा हूँ ताकि काफ़ी सारे दोस्त ऐसे हैं जो बंगाल की बाहर से भी देखते हैं और उन लोगों को जानना ये जरूरी है जो आज मैं क्या क्या चीज दिखाऊंगा दोस्तों ये जो काम आज मैं आपको दिखाने जा रहा हूं जैसे कि होंडा सिटी मैं बोल तो रहा हूं लेकिन बैकग्राउंड में आप वीडियो देख सकते हैं अभी जो नया कार आपको दिखाई दे रहा है ये कार बिल्कुल खराब हो गया था और क्या कुछ हुआ था आज मैं डिटेल जानकारी दूंगा और जानकारी उससे दूंगा जो यहाँ का वर्कशॉप मैनेजर है काफी एक्सपीरियंस्ड है उन्हीं का मुंह से बाहर में ये एस्टिमेट लिया था सर्विस सेंटर का बारे में बात कर रहा हूं पर्टिकुलरली नाम नहीं लूंगा मैं कोई सर्विस सेंटर का लेकिन वहां जो एस्टिमेट दिया गया था वो देख के कस्टमर बिल्कुल घबरा गए थे लेकिन यहां आने बाद उनको हाफ से भी कम प्राइस में कार एकदम बिल्कुल ओके कर दिया गया एंड बिल्कुल न्यू जैसा कर दिया गया जैसे कि स्क्रीन पर अभी आप देख सकते हो तो चलिए बिल्कुल भी देर न करते हुए आज हम जहां आए हैं उनका साथ आपका डायरेक्टली बात करा देते हैं नमस्कार मैं हूं दयाल किश्नो आप देख रहे हैं इंडिया ट्यूब राइट टाइम राइट चॉइस राइट इंफॉर्मेशन का साथ आज हम आ गए हैं साइंस सिटी का एक्सक्लूसिव वर्कशॉप अमन मोटर्स में और अमन मोटर्स का आज का इस सुपर इंफॉर्मेटिव वीडियो में आप सबका स्वागत है अमन जी नमस्ते नमस्कार कैसे हैं सर बहुत अच्छा आप कैसे हैं मैं भी अच्छा हूँ थैंक यू सो मच सर जब भी वीडियो पब्लिश किया जाता है तब पुराना दोस्तों का साथ साथ कुछ नया दोस्त भी हमें देखते हैं एकदम तो पहले यहाँ का एड्रेस थोड़ा बता दीजिए यहाँ का जो एड्रेस हो गया ये हम लोग जहाँ पे खड़े हुए हैं ये आपका धापा एरिया है ओके कोलकाता 105 जी जी और ये आपका साइंस सिटी नियर मी हो गया ऑपोजिट आईटीसी रॉयल बंगाल होटल हो गया ये हम लोग जहाँ पे खड़े हैं ये एरिया हुआ आपका धापा ओके और हम लोग का वर्कशॉप जिस लोकेशन में है इसका आपका 13 नंबर आलू पोथा धापा रोड कोलकाता 105 दोस्तों स्क्रीन पर फिलहाल आपको दिखाई दे रहा है जो एड्रेस फोन नंबर सब कुछ दिखाई दे रहा है आप अगर कांटेक्ट करना चाहते हैं तो कांटेक्ट भी कर सकते हैं या फिर एक स्क्रीनशॉट लेकर रख दीजिए आपका काम आएगा जी फ्यूचर में भाई आज क्या दिखाइएगा क्या आज हम लोग सिर्फ इंजन का वर्क दिखाएंगे आपको होंडा सिटी का ओके होंडा सिटी डीजल का दिखाएंगे हम लोग डीजल का हाँ क्या काम हो रहा है क्या हम लोग काम किए हैं कैसे हम लोग काम किए हैं जी जी क्या उसका वारंटी है क्या उसका गारंटी है अच्छा। कितना किलोमीटर 1000 का गारंटी है हाँ, जैसे हम लोग इंजन बनाते हैं तो कुछ 1000 का गारंटी देते हैं हम लोग 20,000 30,000 तो कितना क्या है नहीं है ये सब बताने के लिए एक्चुअली हमारे पास अभी समय नहीं हमको कहीं निकलना है थोड़ा सा अर्जेंट है हमको जाना है अच्छा तो इस सब बताने के लिए घोष बाबू आएंगे और देखिए काम भी चल रहा है काम चल रहा है काम चल रहा है दोस्तों मैं दिखा रहा हूँ तो हम लोग मैनेजर बाबू हैं घोष बाबू अच्छा वो आके सारा डिटेल बताएंगे कैसे क्या है नहीं ओके थैंक यू सो मच घोष दा नमस्कार नमस्कार अरे अनेक दिन पर आपनार संगे देखा हलो आबार हां थैंक यू सो मच
ঘোষদা আজকে তো দেখছি খুব একটা ইম্পর্টেন্ট কাজ চলছে অলরেডি আপনার ওয়ার্কশপে। হ্যাঁ আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ চলছে। কি কাজ চলছে, এই গাড়ি কেন এসছে হঠাৎ করে, এরকম সমস্ত কিছু দেখে বিভীষিকা পরিস্থিতি কেন সৃষ্টি হয়েছে, এসব কেন খোলা পেয়ার পার্ট সব একটু যদি বলেন। আচ্ছা এই যে আপনার সামনে এই গাড়িটা দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে হন্ডা সিটি ডিজেল গাড়ি আছে। আচ্ছা এই ডিজেল গাড়ি, হ্যাঁ হন্ডা সিটি ডিজেল গাড়ি। এই গাড়িটার হোয়াইট স্মোক এবং স্টার্টিং প্রবলেম, রিং এর প্রবলেম আছে আর। আচ্ছা আবার কিছু লিকেজেরও প্রবলেম আছে। তখন কাস্টমার এটা একটা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়েছিলেন। আচ্ছা সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়াতে ওনারা ওনাকে 1.5 লাখ টাকা জায়গায় যা হয় তার থেকে 50% আমরা কাজটা করে দিই। এর প্রবলেম রয়েছে হোয়াইট স্মোক দিচ্ছে, মানে সাদা ধোঁয়া দিচ্ছে, সাদা ধোঁয়া দিচ্ছে। আর স্টার্টিং ও প্রবলেম হচ্ছিল। আচ্ছা আর আপনার গিয়ে এটার কিছু মোবিল লিকেজ হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর এই জন্য আমরা এই কাজটা করছি আর কি। আর এর প্লাগ ট্লাগ সব ঠিক ছিল না, ডিস্টার্ব ছিল? না না ডিস্টার্ব ছিল সব কিছুই। আমরা হেড এন্ড ব্লকের কাজ করিয়েছি। এই আমার ইঞ্জিন মিস্ত্রি আছে, আচ্ছা ইঞ্জিন টেকনিশিয়ান, ও এই কাজটা ঠিক মতো করে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়ির মধ্যে প্রচুর ময়লা ছিল, প্রচুর গাড়িটার অবস্থা খুবই খারাপ, খুব খারাপ ছিল, যার জন্য আমরা এটা করছি। এবং আমি কাস্টমারদেরকে বলছি যে আপনাদের কেন আপনারা এত পয়সা দেবেন, এক একটা গাড়ি এক এক রকমেরই হলে আমরা সেই অনুযায়ী আমরা যাতে অন্য জায়গায় বেশি পয়সা দিলে আমরা তার থেকে কমেই করে দেবো। এটা কি পুরো তার মানে ইঞ্জিনটাকে খুলে আবার সেট করা হচ্ছে? হ্যাঁ পুরো ইঞ্জিনটা আমরা খুলেছি, আপনি দেখতে পাচ্ছেন যে পুরো ইঞ্জিন খুলে ওটা লেদে আমরা ব্লকটা আর হেডটার কাজ করে আর অন্যান্য অ্যাসেসরিজ যা হেড গ্যাসপেট আরও যা পিস্টন রিং যা যা লাগার সব কিছু আমরা এটার মধ্যে করে দিয়েছি। ফ্রেন্ডস এর মধ্যে আপনাদেরকে কিছু কথা বলে দিই, আপনার কাছে যদি এই ধরনের হন্ডা সিটি থেকে থাকে, সে যে কোনো মডেলেরই হোক, অথবা যদি কোনো এই ধরনের কার থেকে থাকে, আপনারা এখানে আনতে পারেন এবং এখানে খুব যত্ন সহকারে এবং অভিজ্ঞতার সাথে খুব সুন্দরভাবে এখানে দেখুন পুরো ইঞ্জিন খুলে, যেটা নাকি মার্কেটে প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি এস্টিমেট দেওয়া হয়েছিল, তার পিছনেও কারণ আছে। ওখানে অনেক কিছু পেয়ার পার্টস চেঞ্জ হয় মনে হয়, অনেক চেঞ্জ করে, মানে যেগুলো আপনারা রিপেয়ার করে দেন, যেটা আমরা রিপেয়ার করে দিই, যেমন আমরা লেদ ওয়ার করে দিয়ে যা যেটা চেঞ্জ করতে হবে না সেটা আমরা ঠিক মতো কাজ করে দিই, যাতে কাস্টমারের এক্সট্রা খরচা না হয়, খরচা না হয়। বাহ আমি এইরকম আপনাকে হন্ডা সিটি যাদের ডিজেল গাড়ি আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা টাইম টু টাইম এর সার্ভিসিংটা করবেন যাতে ইঞ্জিনের এইরকম পরিস্থিতি না হয়। হ্যাঁ আর যদি আপনাদের কাছে এরকম কোনো গাড়ি নিয়ে থাকে তো আপনারা নিয়ে আসবেন, আমরা গাড়ি দেখে অন্যান্য জায়গায় যে দাম আছে তার 50% আমরা। আচ্ছা এতে কি কিছু ওয়ারেন্টি ফোয়ারেন্টি দিচ্ছেন নাকি? আমরা দিচ্ছি এটা ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি আর 20,000 কিলোমিটার ওয়ারেন্টি। ওকে মানে 1 বছরের মধ্যে যদি আপনি 20,000 কিলোমিটার আর তার কম হয়, কোনো প্রবলেম হয়, আমরা তা দায়িত্ব নেবো আমরা, আর না হলে 1 বছর, না হলে 1 বছর। আচ্ছা এটা কতদিন টাইম লাগলো? 1 সপ্তাহ আগে এসছে গাড়িটা ইঞ্জিন খুলে, তারপরে আমরা ইঞ্জিনে সব কিছু অ্যাসেসরিজ যা আছে সব আমরা সার্ভিসিং করে তারপরে ইয়ে করে আজকে ইঞ্জিনটা তৈরি করা বাঁধানো বাজছে আমার টেকনিশিয়ান করে, আমরা আর 2 দিন সময় লাগবে, 2 দিনের মধ্যে আমরা গাড়িটা কমপ্লিট করে দেবো। ফিনিশ গাড়ি দেখাতে পারবেন তো? হ্যাঁ ফিনিশ গাড়ি, এইটা উঠে যাওয়ার পরেই আমরা ফিনিশ গাড়ি করে দেখাবো, আর একটা ভিডিও করে আপনাদের দেখাবো। আমরা এই কারণেই ভিডিও করছি যাতে অন্যান্য কাস্টমারদের যাতে প্রবলেম না হয় এবং লাইভ দেখতে পায়, লাইভ দেখতে পায়, যার জন্য লাইভ দেখানোর জন্য করছি। এবং অনেক কাস্টমার আছে অন্যান্য জায়গায় যায়, অনেক পয়সা চায়, সেটা আমরা কম খরচায় যাতে করা যায় সেই জন্য আমরা এই ভিডিওগুলো চাচ্ছি। আমরা আগে কোটেশন দিই তারপরে আমরা কাজ করি, কাস্টমার যদি অ্যাপ্রুভাল দেয় তাহলেই আমরা কাজটা করবো। হ্যাঁ এই হচ্ছে আমাদের নিয়ম।
ভেরি গুড। সো ফ্রেন্ডস আজকে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে এটা বিফোর, মানে এই গাড়িটা ফিনিশ হওয়ার আগের পজিশনে আমরা এই আজকে শ্যুটটা করলাম এবং দেখানোর চেষ্টা করলাম। একটু আগে কাস্টমারেরও ইন্টারভিউ আমরা দেখিয়েছি আরেকজন কাস্টমার, যে ওনারও বিফোর চলছে অ্যান্ড আফটার এই গাড়িগুলো ফিনিশ হয়ে যাওয়ার পরে তখন কিন্তু আবার আমরা দেখাবো, আবার আমরা দেখাবো যে একটা বিফোরে কেমন ছিল এবং আফটারে কেমন হয়েছে। দেখা হচ্ছে আফটার ভিডিওতে। স্যার নমস্তে। স্যার স্যার জি আপনার নাম বাতাইয়ে। মেরা নাম শিব শঙ্কর মন্ডল হ্যাঁ। মন্ডল সাহেব আপ কহাঁ রহতে হ্যাঁ? মেরা টালিগঞ্জ মে রহতা হুঁ। টালিগঞ্জ। পহলে ইয়ে বাতাইয়ে কি ইহাঁ কা অ্যাড্রেস আপকো পতা কেসে চলা? ইহাঁ কা পতা চলা আপনে ইউটিউব দেখ কে, ইন্ডিয়া টিউব কা মতলব মেরা হি চ্যানেল দেখে আপ? দেখ কে। আচ্ছা উসকে বাদ মে ইনকা অমন মোটর কা ভি অ্যাড্রেস ফোন কিয়া, ফোন করকে আয়া। ওকে হ্যাঁ। আচ্ছা তো মে চাহতা থা যে কি গাড়ি পুরানা হ্যায় হ্যাঁ উসকো S11 মে কনভার্সন কর। S11 यानी कि 2020 এন্ড অ্যাবভ যে মডেল চল রহা থা উসি মে? উসি মে। ওয়াও গ্রেট। উসি মে মডিফাই করাইয়েগা? হ্যাঁ মডিফাই করাউঙ্গা। আচ্ছা সামনে পিছে সব সব কুছ? হ্যাঁ। তো ইয়ে করানে কা পহলে কা কার হ্যায় আপকা? জি দোস্ত ধ্যান সে দেখ লিজিয়ে তাকি ইসকা অর এক পার্ট মে লেকে আউঙ্গা, ইয়ে করানে কা বাদ ইসকা ফিনিশিং কেসে হোতা হ্যায় ও ভি মে আপকো দিখানে কি কোশিশ করুঙ্গা অর দিখাউঙ্গা ভি। কালার কা চেঞ্জ হো রহা হ্যায়? ইহি কালার রহেগা? কালার ইহি রহেগা। আচ্ছা कलर नहीं चेंज हो रहा, कलर यही रहेगा। सब मॉडिफिकेशन होगा? मॉडिफिकेशन होगा। ओके नेक्स्ट टाइम और एक इंटरव्यू देने के लिए आप आइएगा। हाँ, जब इसको लेके जाएंगे आप? हाँ जब मॉडिफाई फुल हो जाएगा तब। हाँ, लेके जाऊंगा तब फिर एक बार आपको मैं इंटरव्यू दूंगा। ओके थैंक यू सो मच। दोस्तों देखिए मैं जैसा बोलता हूँ वैसा करता हूँ और वैसे ही वीडियो में बनाता हूँ आपके लिए। कोई भी जगह का मैं वीडियो बनाता हूँ तो उससे पहले मैं देख लेता हूँ, काम के बारे में बातचीत कर लेता हूँ और आपको फायदा हो इसीलिए मैं इस टाइप के वीडियो बनाता हूँ। थैंक यू सो मच सर जी। सो फ्रेंड्स एक तो आगे जो इंट्रो थे बोलछिलाम जे होंडा सिटी के देखाबार कथा छिलो जे किरकम परिस्थिति हुए छिलो, एकबारे पुरोपुरी इंजिन खोला छिलो, पेयर पार्ट्स खोला छिलो, मेकानिकरा समस्त किछु ठीक करछिलेन, ओरिजिनली एई गाड़ीटा आगेर मतो आबार ठीक हबे तो, एबं एई मुहूर्ते जे गाड़ीटा देखा जाच्छे सेटा एकबारे फिनिश्ड कार, एकबारे फिनिश्ड कार। তো এটাকে কিভাবে আপনারা করলেন, কতদিন টাইম? এর আগে আপনাকে দেখালাম যে ইঞ্জিন, এটার ইঞ্জিনের প্রবলেম ছিল, ধোয়া গ্যাস সাদা ধোয়া বেরোতো, সাদা ধোয়া বেরোতো, লিকেজ ছিল, মাইলেজ ডাউন হয়ে গেছিল, স্টার্টিং প্রবলেম ছিল। তো এখন সেটাকে আমরা ইঞ্জিনটা খুলে আপনাদের দেখিয়েছি, দর্শকদের আমি দেখিয়েছি যে এটা ইঞ্জিনটা খুলে আমরা ইঞ্জিনের কাজ করে তারপরে এটা লেদ ওয়ার্ক করে তারপর এর যে পিস্টন আদার যা ইঞ্জিনের মধ্যে দরকার আছে সব কাজ করে আমরা এটাকে রেডি করেছি। তো ভিউয়ার্স আপনাদের যাদের কাছে এই রকম ইঞ্জিনের প্রবলেম কিংবা সাদা ধোয়া স্টার্টিং প্রবলেম কিংবা ইঞ্জিনের কাজ করতে হয় আপনারা কেউ ঘাবড়াবেন না। যেখানে আপনার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে কিছু হয়ে যাবে স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন ওতে আপনারা ফোন করুন, ফোন করলে আমাদের টিম গিয়ে গাড়ি নিয়ে চলে আসবে, তারপর সেটাকে কি কি কাজ আছে আপনাদের সেই কাজ করে আমাদের এস্টিমেট দিয়ে আমরা সেইভাবে কাজটা করব। তো এই গাড়িটা আপনাদের আগেও বলা হয়েছে যে এই গাড়িটা সার্ভিস সেন্টারে গিয়েছিল ওখানে যেই রেটটা দিয়েছিল কাস্টমার সেটা শুনে অবাক হয়ে গেছিলেন, তারপর আমাদের সাথে ইউটিউব দেখে আমাদের সাথে যোগাযোগ করেন, করার পর আমরা এই গাড়িটা এখানে নিয়ে এসে ওনাকে যে হাফের উনি যে দিয়েছে তার হাফেরও কমে আমরা এই গাড়িটা তৈরি করেছি ইঞ্জিনটা তৈরি করেছি। তো এখন আমরা এই গাড়িটা আপনাদের এখন স্টার্ট করে আমি দেখাই। আচ্ছা আসো তুমি একটু স্টার্ট করো, স্টার্ট করে দেখাচ্ছি। দেখুন গাড়ি তো একটু আগে আমরা ছবিতেও দেখাচ্ছি, দেখুন কি অবস্থা ছিল আর সেই গাড়ি আজকে কি অবস্থা সেটাও কিন্তু আজকে আমরা দেখাবো। ফার্স্ট অফ অল রিকোয়েস্ট করবো, হ্যাঁ বোনেটটা একটু তুলে দিন, বোনেটটা তুলে দিন। দেখুন আমরা দেখুন একবারে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি দেখুন। আর আপনারা জানেন আমি যখন কোনো ভিডিও বানাই চিন্তা ভাবনা করে দেখে শুনে জেনে শুনে তারপরে কিন্তু ভিডিও বানাই, আপনাদেরকে প্র্যাকটিক্যালটা দেখানোর চেষ্টা করি যার জন্যই আপনাদের ভালোবাসা হয়তো আমি পাই। থ্যাংক ইউ সো মাচ ভাই, স্টার্ট করুন। আমি মাইকটাকে আরেকটু ইঞ্জিনের পাশে নিয়ে যাচ্ছি, এইটা যা আগে ইঞ্জিনের আওয়াজ ছিল তার থেকে অনেক স্মুথ হয়ে গেছে, বন্ধ করে দিন এখন
এই গাড়িটা যখন কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে যাবে কম করে 20 দিন ওনাকে 40 এর কম স্পিডে চালাতে হবে আর এসিটাও চালাতে হবে না ইঞ্জিন করার পর নরমালি মানে এটা আপনি রেকমেন্ড করছেন যাতে করে এসি না চালায় তাতে ইঞ্জিনে প্রেসারটা পড়বে প্রেসারটা পড়বে কম করে 20 দিনের মতো সুন্দর সাজেশন উনি দিচ্ছেন যে 40 এবাভ স্পিড কে নিয়ে যাবেন না সবে সবে নতুন ইঞ্জিন করা হয়েছে না এসিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন তাতে করে আপনাদের সুবিধা হবে মিনিমাম 20 ডেজ প্লিজ আপনারা ইঞ্জিন করার পরে যে কোনো গাড়ি আপনি যে কোনো ওয়ার্কশপ থেকে করান এটা একটা টিপস ঘোষদার উনি বহুত এক্সপিরিয়েন্স বহুদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে সার্ভিস সেন্টারে এবং ওনার রেকমেন্ডেশন এটাই যে আপনারা 40 অ্যাবাভ গাড়ি তুলবেন না বিশেষ করে ইঞ্জিনের কাজ করানোর কাজ করানোর কম করে 20 দিন একটু বেশি চালালো ভালো হ্যাঁ মিনিমাম 20 দিন আপনাকে মিনিমাম 20 দিন 25 দিন হলে আরো ভালো হয় ভালো হয় ভালো হয় আর ভিউয়ার্স আরেকটা আমি কথা বলছি আমাদের কাস্টমারদের জন্য অনেক সময় দেখা গেছে আমার যে গলা টোন অনেক কাস্টমার কমপ্লেন করে যে উনি ঠিক মতো কথা বলেন না এবং উনি রেগে কথা বলেন কিন্তু এই আমার গলার টোনটা হচ্ছে এইরকমই যাতে ওনারা মিস আন্ডারস্ট্যান্ডিং না হন আমি যার জন্য ভিডিওতে বলে দিলাম যে আমরা আপনারা এখানে আসার আমার সাথে ফোনে যেরকম কথা বলছে কথা বলবেন তখন ভাববেন না যেন আমি রেগে কথা বলছি আমার গলার টোনটা এরকম আছে এরকম ভাই আর আরেকটা কথা বলছি আপনারা সময় আমাদের ফোন করে আসবেন ফোন করে আসলে পরে কি হয় আমরা ব্যাপারটা জেনে নেব আর যদি আপনার গাড়ি আমাদের কাছে নিয়ে আসতে আমরা লোক পাঠিয়ে দেবো নাহলে সেইভাবে আমরা কাজ করি আর কাজ আর সব থেকে মনে রাখবেন আমরা গাড়িটা যখন নিয়ে আসবো তারপরে গাড়িটা খোলার পরে আপনি পারমিশন দেবেন পারমিশন দেওয়ার পরে আমি গাড়ি খুলবো খোলার পরে আমরা একটা এস্টিমেশন বানাবো ওই এস্টিমেট কোটেশনটা বানিয়ে আপনাদের দেব আপনি যদি মনে করেন যে না ঠিক আছে এই তাহলে আপনি আমাকে অ্যাপ্রুভাল দেবেন অ্যাপ্রুভাল দেওয়ার পরেই আমি কাজ শুরু করবো এই হচ্ছে আমাদের নিয়ম আর কি আচ্ছা ঘোষবাবু আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে আপনারা যা যা করেন সমস্ত কিছু কি ডকুমেন্টস বা ছবি আপনারা কাস্টমারকে পাঠান নাকি নিজে এটা একটা বড় কথা বলেছেন আপনি ইনস্টাগ্রামে ডিএম করেছিলেন যে অমন মোটরস এর নেক্সট ভিডিও যখন বানাবেন তখন জিজ্ঞাসা করে নেন যে প্রত্যেকটা জিনিস যেমন ধরুন সাপোজ মোবিল ঢালছেন তো মোবিলের কি ছবি তোলা থাকে কুলিন ঢালছেন কুলিনের কি ছবি তোলা থাকে তাহলে কাস্টমার আরো স্যাটিসফাই হ্যাঁ আমরা প্রতিটা জিনিস একটা ছোট জিনিসও যদি একটা পার্টস যদি লাগাই আমরা না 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 আমরা ওটা তো একেবারে কাস্টমারের জানার অধিকার রয়েছে কাস্টমার জানার অধিকার রয়েছে আর কাস্টমারকে যদি আমি ওটা না দেখালাম কাস্টমার মনে অন্যরকম করতে পারে যার জন্য আমি কি আমরা কি করি ভিডিও করে ওটা কাস্টমারকে হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে মানে যা যা কিছু যা যা কিছু আমরা লাগাবো প্রতিটা জিনিস আমরা করে দেবো এভেন আমরা যেটা রিপেয়ারিং ও করবো সেটার ছবি তুলো আমরা কাস্টমারকে পাঠাবো বাস ক্লিয়ার হয়ে গেলেন আর একটু কথা আমি বলবো আপনারা ইন্ডিয়া টিউব দেখুন দয়াল কৃষ্ণদার ভিডিও আপনারা দেখুন উনি এমন সুন্দর ভিডিও করেন উনি অরিজিনালিটি না দেখে কোনো জায়গায় ভিডিওটা করেন না এটা হচ্ছে ওনারই আপনারা ইন্ডিয়া টিউব দেখুন সবাই মিলে দেখুন এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন সো ফ্রেন্ডস আজকা ভিডিও ইতনাই থা आप सब ने देखा कि क्या क्या काम यहाँ पर हुआ है कैसा कैसा हुआ काम हुआ है एस्टिमेट कितना हुआ है टाइम कितना दिन लगा है और इस तरह से प्रीमियम कार अगर आपका पास है तो आपको यहाँ से सलाह यही दिया गया कि आप घबराइए मत डरिए मत यहाँ पर फ़ोन कीजिए कॉल कीजिए सब कुछ ठीक हो जाएगी तो बहुत ही खुशनसीब हूँ हम लोग जो अमन सर डायरेक्ट आए हैं और अमन सर का मुँह से दो एक बात सुनूँगा उसका बाद वीडियो क्लोजिंग करूंगा सर अमन सर नमस्कार बहुत बहुत शुक्रिया आपको अमन सर ये जो होंडा सिटी उस दिन हम लोग दिखाया था बिफोर में जो पूरा के पूरा पियार पार्ट्स एकदम ओपन हुआ था अलग अलग जगह में पड़ा हुआ था अलग अलग मैकेनिक अलग अलग काम कर रहे थे एंड आज जो मैं देख रहा हूँ एकदम मैं खुद घबरा गया हूँ जो मैं भी सोचा था कि इतना जल्दी आप लोग इस कार को कैसे ठीक करेंगे लेकिन हालात आके मैं जो देख रहा हूँ प्रैक्टिकली बता रहा हूँ दोस्तों ये कार देखिए बिल्कुल और स्टार्ट करके भी आपको दिखाया गया अमन सर ये इतना जल्दी कैसे मुमकिन हुआ देखिए सर हम लोग सर्विस इंडस्ट्री में जी ऑटोमोबाइल सर्विस इंडस्ट्री में क्या है कि सबसे ज्यादा जरूरत पड़ता है एक्सपीरियंस रिपेयरिंग किस तरीके से होगा कैसे होगा नहीं होगा तो एक्चुअली बीमारी को पकड़ना यही सबसे हाँ बीमारी पकड़ना और कैसे रिपेयर होगा अच्छा होगा सही होगा एकदम पैसा भी कम लगे अच्छा भी काम हो तो उस हिसाब में हम लोग बहुत सारा हम खुद
अमन मोटर का ओनर है, मेरा नाम है मोहम्मद अमन। हम खुद ट्रेन सब जगह बहुत सारा कंपनी में हम जाके ट्रेन किया, जी जी सर। तो एक्सपीरियंस बहुत बहुत जरूरी है कि किस तरीके से क्या करना है नहीं करना है। जो एक इंजन बनाने के लिए कार आया तो जो जरूरत है वही करना है, एक्स्ट्रा नहीं करना है, एक्स्ट्रा कस्टमर का खर्चा नहीं करवाना है। नहीं नहीं, मगर कभी कभी क्या होता है कि जब हम लोग कार खोलते हैं तो किस कंडीशन का इंजन खराब है उसी कंडीशन के हिसाब से उसका चार्ज बनता है। जी जी। तो ये परफेक्ट बोलना मुश्किल है कि इसका चार्ज इतना होगा इतना होगा, मगर इतना है कि जो हम लोग रिपेयर कर देंगे काफी कस्टमर का पैसा सेव हो जाएगा। सेव हो जाएगा। रिपेयरिंग हम लोग क्या ना कि सबसे ज्यादा फोकस करते हैं कि रिपेयर हो, रिपेयर कस्टमर का रिपेयर हो तो उसमें क्या होगा कस्टमर का बजट भी कम होगा, काम भी अच्छा होगा। गाड़ी गाड़ी पुराना हो गया है जिसमें लोग कितना खर्चा करेंगे, कुछ टिप्स है तो प्लीज बताइए। हाँ, आपके पास में कोई होंडा सिटी कार हो चाहे कोई भी डीजल कार हो पेट्रोल कार हो, इंजन खुला हुआ है जीप भी खुला हुआ, तो आप हमसे कॉन्टेक्ट कीजिए, कॉन्टेक्ट करके मेरे से बात कीजिए। आप मेरे से कोटेशन ले लीजिए एक बार। जी जी। हाँ, अप्रोक्स कोटेशन ले लीजिए, बता देंगे, एस्टीमेट ले लीजिए। हाँ, एस्टीमेट लेने के लिए हम लोग कोई चार्ज लेते नहीं है। नहीं, बात कीजिए और जितना चीप एंड बेस्ट में होगा बेस्ट प्राइस और बेस्ट सर्विस करके आपको देंगे। एक बार आके हम लोग से बात कीजिए, देखिए तभी होता है। आप फोन में करेंगे मैसेज करेंगे तो ऐसे होता है, डायरेक्ट कॉल करके बात कीजिए और कोशिश कीजिए कि वर्कशॉप में आके बात करने का। इसलिए हम लोग जब तक टेक्निकल चीज है ना, ये जब तक नहीं देखेंगे मैकेनिकल चीज है या जब तक नहीं देखेंगे चेक नहीं, जब तक बता नहीं पाएंगे आप। बहुत सारे कस्टमर के आगे वीडियो भेज देते बोले बताइए, थोड़ा सा मुश्किल हो जाता है। तो कोशिश कीजिए मेरे पास आने का, हम आके और हम लोग चेक करके आपको एग्जैक्ट जो लगेगा वही आपको बोल के आपका काम कर दे। So, वीडियो समाप्त करने से पहले एक छोटी सी रिक्वेस्ट है, अगर आप बाइक चला रहे हो तो हेलमेट को जरूर इस्तेमाल करें, या फिर आप कार ड्राइव कर रहे हो तो सीट बेल्ट को इस्तेमाल करना ना भूले। आज के लिए इतना ही, मिलते हैं नेक्स्ट वीडियो में फिर किसी नया टॉपिक के साथ। तब तक के लिए जय हिंद।